এক সময় পেঁয়াজ কাটার ভয়ে কখনো নিজে হাতে ডিম ভেজে খেতাম না। হাত কালো হয়ে যাবে বলে কখনো আলু কাটতাম না। সবজি কাটার ভয়ে মা যখন রান্নাঘরে ঢুকতো তখন তার আশেপাশেও থাকতাম না। রান্নাঘরে ঢুকতামই না যদি হাত পুড়ে যায়, আর পোড়া দাগটা যদি থেকে যায় কি বিশ্রী ব্যাপার হবে। আমার হাতটা দেখতে কি খারাপ লাগবে। খাবার শেষে প্লেটটা টেবিলে রেখেই উঠে যেতাম। তবুও আমার মায়ের কোনো অভিযোগ থাকতো না। জানেন, আমার মাটা না খুব দুঃখী। সারা জীবন কষ্টই করে গেছে, একা একা সব কাজ করে গেছে, কিন্তু তবুও কখনো বলেনি আমার মেয়ে কোনো কাজ করে না। বরং বলতো আমার মেয়েটার কাজ করার প্রয়োজন নেই, মেয়েটা তো সারাদিন পড়াশোনা করে, আর পড়াশোনা করা কি কম খাটুনির। আজ যখন বিয়ের পর পেঁয়াজ কাটি, শ্বশুর বাড়িতে সবজি কাটি, আলু কাটি, রান্নাও করি, আর যখন তেল ছিটে আসে তখনও কোনো শব্দ করি না। তখন শুধু মায়ের মুখটা চোখে ভাসে, আর দু চোখ গড়িয়ে মায়ের জন্য জল পড়ে। তখন খুব ইচ্ছা হয় আবার যদি মায়ের কাছে চলে যেতে পারতাম, তাহলে মাকে আর কোনো কাজ করতে দিতাম না। আজ মায়ের কষ্ট আমিও উপলব্ধি করতে পারি। সেও হয়তো তার মায়ের ঘরে আমার মতোই আদরের মেয়েই ছিল। জানো মা, এখন আমিও তোমার মতোই মুখ বুজে সব মেনে নিতে শিখে গেছি। তোমার মতোই সেই ভোর 6টায় উঠে কাজে লেগে পড়ি। তোমার কথা খুব মনে পড়ে মা। জানো, এখন কষ্ট হলেও কাউকে আর বলতে পারি না আমার কষ্ট হচ্ছে, আমার শরীর খারাপ লাগছে। আমরা মেয়েরা মায়ের ভালোবাসা কতটা গভীর ছিল সেটা হয়তো বিয়ের পরেই সব থেকে ভালো বুঝতে পারি। মায়েরা সত্যি মেয়েদেরকে ছোটবেলা থেকে রাজকন্যার মতোই স্নেহ, আদর, ভালোবাসা দিয়েই বড় করে তোলে। আর আমরা সেই ভালোবাসাটা ঠিক বিয়ের আগে বুঝতে পারি না। মরতে পারিস না কথাটা যে মা কখনোই অন্তর থেকে বলতো না, সেটা একটা সময় সব মেয়েরাই বুঝতে শিখে যায়। মায়ের ভালোবাসার কাছে পৃথিবীর সমস্ত ভালোবাসাই তুচ্ছ। মায়ের তুলনা মা নিজেই। মাকে জড়িয়ে ধরলে যে প্রশান্তি পাওয়া যায় সেটা পৃথিবীর পরম তৃপ্তি। আমার আয়ুর কিছুটা অংশ নিয়ে হলেও তুমি সারা জীবন বেঁচে থাকো মা। তোমাকে ছাড়া থাকতে পারবো না। ইচ্ছে হলেও তোমাকে আর ছুঁয়ে দেখতে পারি না যখন তখন। তোমাকে প্রচন্ড ভালোবাসি মা। তোমার মতন আর কাউকে পাবো না এই পৃথিবীতে। ভালো থাকো মা, খুব ভালো থাকো। আমি না হয় দূর থেকেই তোমায় ভালোবাসবো এভাবে। ভালো থাকো মা, ভালো থাকুক পৃথিবীর সকল মা।